দেশের অন্যতম প্রসিদ্ধ এবং দেশের প্রথম বিরতিহীন ট্রেন সুবর্ণ এক্সপ্রেস। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। ট্রেনটি চিটাগং স্টেশনকে বেজ স্টেশন করে পরিচালিত হয়। ট্রেনটি প্রতিদিন চিটাগং হতে সকাল 7টায় ছেড়ে এসে ঢাকায় পৌঁছে দুপুর 12টা 20 মিনিটে। আবার এটি ঢাকা হতে বিকেল 4টা 30 মিনিটে ছেড়ে যায় ঢাকা বিমানবন্দর স্টেশনে পৌঁছে 5টা 2 মিনিটে। এই একটি মাত্র স্টেশন যাত্রা বিরতি করে ট্রেনটি চিটাগং পৌঁছে রাত 9টা 50 মিনিটে। ট্রেনটি সোমবার বন্ধ থাকে। এই ট্রেনটিতে দুই শ্রেণীর সিট আছে, একটি হচ্ছে স্নিগ্ধা আর একটি হচ্ছে শোভন চেয়ার। স্নিগ্ধাতে প্রাপ্তবয়স্কদের জন্য ভাড়া 725 টাকা এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য ভাড়া 483 টাকা, এবং শোভন চেয়ারে প্রাপ্তবয়স্কদের জন্য ভাড়া 380 টাকা এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য ভাড়া 255 টাকা।